শুভ সকাল। সেন্ট গ্রেগরি হাই স্কুল অ্যান্ড কলেজের নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, বিশেষত দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদেরকে অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি এবং একই সাথে ফুটন্ত গোলাপের শুভেচ্ছা। শিক্ষক পরিচিতি, আমি মোহাম্মদ শামীম ইসলাম মঞ্জু, প্রভাষক বাংলা বিভাগ, সেন্ট গ্রেগরি হাই স্কুল অ্যান্ড কলেজ, 82 লক্ষ্মী বাজার, ঢাকা 1100। তোমাদের সাথে আজকে বাংলা প্রথম পত্র নিয়ে ক্লাস হবে। Charges are now being filed, are not being filed rather, against an Owatonna man who stabbed and killed his neighbor's pit bull. Chuck Hale told police that he took the drastic action after his neighbor's dog locked onto his golden retriever. The pit bull apparently escaped from its house and wandered into Hale's backyard. And as Bill Hudson explains, the incident raises questions about where to assess blame. It wasn't the first time this golden retriever was the target of a neighbor's pit bull. Despite a fenced backyard, it happened again when a four-year-old pit bull named Hennessy got out of its house and into a neighbor's backyard. By this time, I'm in fear that my dog is going to be dead. I mean, she's got him by the throat. Chuck Hale won't show his face, saying he's being threatened by angry dog owners. When the pit bull locked onto his dog's neck, Chuck says he punched and pulled without luck, then yelled for a knife. Unfortunately, I had to end up taking that dog's life in order to save my dog's life. And as this unfolds, this is the third attack these dogs have done on my dog, in my yard, on my property. Nobody's ever had issues. Juan and Sonia Ochoa are Hennessy's owners and say Chuck went way too far. They claim they could have separated the dogs had the Hales only yelled for help. There's so many other ways of stopping something like this, you know. I mean, even a simple grabbing a hose and wetting the dogs just to distract them, they'll stop. The incident prompted inflammatory comments against both parties on social media. One of them particularly said, "I know where who he is, where he works. He better watch out." Police listed the dog as potentially dangerous after a 2012 attack on Chris Pujol's husky. Neighbors hope emotions will cool and that both parties take responsibility for a scene that got out of hand. It just hurts me to see what happened this way, since us being neighbors, you know. Now, we did speak with Owatonna police. They say the pit bull was listed as potentially dangerous. That's in part due to the previously reported dog attack, and it's also weighed in the decision not to charge Chuck Hale with killing that dog for pestering his dog. And clearly it's still a tense situation. Is anything being done to defuse it? Yeah, very much so. Juan's wife, actually, Sonia, says she's starting a local dog social just a couple of times a month. She's hoping to bring in dog trainers in hopes of teaching owners how to handle these tough situations, and it's hoped that some good is going to result from a very difficult, very tough situation. Hopefully. Mm-hmm. All right, Bill. Thank you. Sure thing. From a very difficult, very tough situation. Hopefully. Mm-hmm. All right, Bill. Thank you. Sure thing. শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও ক্লাব ক্লিপস থেকে তোমরা ধারণা করতে পারো আজকে আমরা কোন পাঠে যাব। একটু চিন্তা করে বলো আজকের পাঠ কি হতে পারে। হ্যাঁ, বাংলা প্রথম পত্র আগে বলে দিয়েছিলাম, নিয়তি গল্প, কারণ একটি কুকুরকে ওখানে হত্যা করা হয়েছে। কুকুর সংশ্লিষ্ট একটি গৃহপালিত পশুর সাথে সংশ্লিষ্ট পার্ট আমাদের নিয়তি। মাধ্যমিক বাংলা সাহিত্য বইয়ের পৃষ্ঠা 156 থেকে 161 পৃষ্ঠার মধ্যে আছে। শিক্ষণফল। এ পাঠ শেষে শিক্ষার্থীগণ, আগের ক্লাসটিতে আমরা যা শিখেছি তার পরবর্তী অংশ এখানে শিখব। বহুনির্বাচনীমূলক প্রশ্নের উত্তর দিতে পারবে, সৃজনশীল প্রশ্ন উত্তর দিতে পারবে, জ্ঞানমূলক প্রশ্ন উত্তর তৈরি করতে পারবে, নিয়তি গল্পের অনুধাবনমূলক প্রশ্ন উত্তর ব্যাখ্যা করতে পারবে এবং নিয়তি গল্পের গুরুত্বপূর্ণ দিকসমূহ বিশ্লেষণ করতে পারবে। এর পাঠ
লেখক পরিস্থিতি গত ক্লাসটাতে আমরা দেখেছিলাম, তাই তোমরা একটু পড়ে নাও। হুমায়ুন আহমেদ 13 নভেম্বর 1948 সালের নেত্রকোনার মোহনগঞ্জে জন্মগ্রহণ করেন। তাঁর বাবা ফয়জার রহমান আহমেদ এবং মায়ের নাম আয়েশা ফয়েজ। হুমায়ুন আহমেদ 1965 সালে বগুড়া জেলা স্কুল থেকে মাধ্যমিক এবং 1967 সালে ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন। 1970 সালে এবং 1972 সালে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে রসায়ন বিষয়ে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকতা দিয়ে তিনি তার কর্মজীবন শুরু করেন, কিন্তু সাহিত্য চর্চার জন্য অধ্যাপনা থেকে স্বেচ্ছায় অবসর গ্রহণ করেন। তিনি কথা সাহিত্যিক, নাট্যকার, চলচ্চিত্র নির্মাতা হিসাবে বিপুল খ্যাতি অর্জন করেন। তিনি প্রায় 200 গ্রন্থ রচনা করেন। একটি গুরুত্বপূর্ণ তথ্য, তার রচিত উল্লেখযোগ্য উপন্যাস নীল, শঙ্খনীল নীল, অপরাজিতা, প্রিয়তমেশু, জয় জয়ন্তী, শঙ্খনীল, কারাগার, অয়ময় এলেবেল ইত্যাদি। তার নির্মিত উল্লেখযোগ্য চলচ্চিত্র শঙ্খনীল কারাগার, আগুনের পরশমণি, শ্যামল ছায়া, শ্রাবণ মেঘের দিন, ঘেটুপুত্র কমলা ইত্যাদি। তিনি 21 পুরস্কার সহ অসংখ্য পুরস্কার লাভ করেন। কোলন ক্যান্সারে আক্রান্ত হয়ে 1912 সালে 19 জুলাই এই নন্দিত লেখক মৃত্যুবরণ করেন। পাঠ পরিচিতি, বাংলাদেশের সাম্প্রতিক কালে নন্দিত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদের স্মৃতিচারণমূলক গ্রন্থ আমার ছেলেবেলা থেকে নিয়তি গল্প নিয়তি নামক গল্পটি সংকলিত হয়েছে। লেখকের ছোটবেলায় বাবার চাকরি সূত্রে জগদলের একটি পরিত্যক্ত জমিদার বাড়িতে অবস্থানকালীন স্মৃতি এবং তার অনুভূতি অত্যন্ত হৃদয়গ্রাহী করে এখানে বর্ণনা করা হয়েছে। জমিদার বাড়ির কুকুরটি লেখকের ছোট ভাইকে কেউটে সাপের সবল থেকে রক্ষা করে। সাপটিকে মেরে ফেললেও কুকুরটিও সাপের কামড়ে কামড় খায়। সাপের কামড়ে বিষক্রিয়ায় আক্রান্ত কুকুরটির পরবর্তী যন্ত্রণা সহ্য করতে না পেরে তার বাবা কুকুরটিকে গুলি করে মেরে ফেলেন। কুকুরের এই নিয়তি তার বালক চিত্তে বেদনার সঞ্চার করে। শব্দার্থ টিকা, অদ্ভুত, চমৎকার, অসাধারণ, মহানন্দ, গভীর আনন্দ, অনেক আনন্দ, আবেশ, ভাবাবেগ, অনুরাগ, এখানে এক ধরনের প্রতিক্রিয়া বোঝানো হয়েছে। চাতাল, উঠান বা শান বাঁধানো বসার জায়গা। তক্ষক, এক ধরনের অত্যন্ত বিষধর সাপ। সরব পাঠের মাধ্যমে আমরা একবার জেনে নেব জ্ঞানমূলক প্রশ্ন। এক, এই পুরো পাঠ থেকে আমরা এবার জ্ঞানমূলক প্রশ্ন কতগুলো হতে পারে সেটা একটু দেখব। এক, কোন জায়গায় লেখকের শৈশবের অদ্ভুত স্বপ্নময় দিনগুলো কেটেছে? জগদলে। আমরা পাশে উত্তর দেখতে পাবো, তবে তোমরা চেষ্টা করবে প্রশ্ন দেখে উত্তরটা বলে দেওয়ার জন্য, আর না পারলে পাশে তো উত্তর থাকছেই। লেখকের যে বাড়িতে
লেখক যে বাড়িতে থাকতেন সে বাড়ির মালিক কোথায় চলে গেছেন, ইন্ডিয়া বা ভারত। তিন, লেখকের ছোট ভাইয়ের নাম কি, শাহিন। চার, মহারাজের পোষা কুকুরটির নাম কি, বেঙ্গল টাইগার। পাঁচ, কুকুরটিকে কে গুলি করে মেরেছিল, লেখকের বাবা। ছয়, লেখকেরা কোথায় বসে রোদ গায়ে মাখতেন, রাজবাড়ির মন্দিরের চাতালে। সাত, রাজবাড়ি ছেলে কে মহারাজের সঙ্গে যায়নি, রাজবাড়ি ছেড়ে, মানে একটু ভুল আছে, কে মহারাজের সঙ্গে যায়নি, বেঙ্গল টাইগার। আট, জগদলে থাকতে লেখকের কি অসুখ হয়েছিল, ম্যালেরিয়া জ্বর। নয়, কোথায় কোন স্কুল ছিল না জগদলে। দশ, শঙ্খ নীল কারাগার কি, হুমায়ুন আহমেদের একটি উল্লেখযোগ্য সিনেমা। এগারো, লেখকেরা জগদলের বাড়িতে এসেছিলেন কেন, বাবার চাকরি সূত্রে। বারো, হুমায়ুন আহমেদের জন্মস্থান কোথায়, নেত্রকোনার মোহনগঞ্জে। তেরো, হুমায়ুন আহমেদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা থেকে স্বেচ্ছায় অবসর গ্রহণ করেন কেন, সাহিত্য চর্চার জন্য। চোদ্দ, হুমায়ুন আহমেদ রচনা করেন কত গ্রন্থ, প্রায় 200। পনেরো, হুমায়ুন আহমেদ কোন রোগে আক্রান্ত হয়ে মারা গেছেন, ক্লোন ক্যান্সার। ষোলো, জগদলের দিনগুলো আনন্দময় হওয়ার প্রধান কারণ কি, জগদলে কোনো স্কুল ছিল না। সতেরো, বাড়িটিতে ইলেকট্রিসিটির ব্যবস্থা হিসেবে কি ছিল, নিজস্ব জেনারেটর। আঠারো, লেখকের প্রতিবার কি খাওয়ানো হতো, 5 গ্রাম করে কুইনাইন। কেউ টে সাপ বের হয়ে এসেছিল কোথা থেকে, মন্দিরের বন্ধ দরজার ফাঁক দিয়ে। বিশ, সাপটিকে কে আক্রমণ করে, বেঙ্গল টাইগার। একুশ, লেখকের বাবা কুকুরটিকে কেন গুলি করে মেরেছিলেন, তার কাতর ধ্বনি সহ্য করতে না পেরে। বাইশ, চাতাল কি, শান বাঁধানো বসার জায়গা। তেইশ, তক্ষক কি, এক ধরনের বিষধর সাপ। চব্বিশ, আবেশ কি, এক ধরনের মানসিক প্রতিক্রিয়া। পঁচিশ, কুইনাইন কি, জ্বর কমানোর প্রাকৃতিক ওষুধ। তদবির কি, কোনো বিষয়ে সুপারিশ করা। সাতাশ, খানদানি কি, উচ্চ বংশীয়। আঠাশ, বায়োকেমিক ওষুধ কি, প্রাণ রাসায়নিক ঔষধ। ২৯, নিয়তি গল্পটি সংকলিত হয়েছে কোথা থেকে, আমার ছেলেবেলা গ্রন্থ থেকে। ৩০, আমার ছেলেবেলা কোন ধরনের গ্রন্থ, স্মৃতিচারণমূলক। ৩১, নিয়তি গল্পে লেখকের অনুভূতি বর্ণিত হয়েছে কেমন ভাবে, অত্যন্ত হৃদয়গ্রাহী ভাবে। ৩২, লেখকের ছোট ভাইকে কুকুরটি কার আক্রমণ থেকে রক্ষা করেছিল, কেউটে সাপের আক্রমণ থেকে। ৩৩, লেখকের বালক চিত্তে বেদনা সঞ্চার করে কি, কুকুরটির করুণ নিয়তি। আমরা এবার অনুধাবনমূলক প্রশ্ন উত্তর জানব। শিক্ষার্থী বন্ধুরা, অনুধাবনমূলক প্রশ্ন জেনে তার শুধু জ্ঞান অংশটুকু জানবো, আর অনুধাবন অংশটুকু তোমরা নিজেরা ব্যাখ্যা করে লিখবে। এক, মুক্তির মহানন্দ বলতে কি বোঝানো হয়েছে, ধরতে পারছ নিশ্চয়ই? উত্তর, জগদলে লেখকের শৈশবকালীন স্কুলের পড়াশোনার যন্ত্রণা থেকে কিছু সময়ের জন্য অব্যাহতি লাভের কারণে অত্যন্ত আনন্দপূর্ণ দিনগুলোকে মুক্তির মহানন্দ বলেছেন। ২, দোতলাটা তালাবদ্ধ বলতে কি বোঝানো হয়েছে,
উত্তর মহারাজা দেশ ছেড়ে চলে যাওয়ার সময় তার সমস্ত জিনিস দোতলার কয়েকটি ঘরে তালাবদ্ধ করে রেখে যান। তিন মহারাজার রুচি দেখে মুগ্ধ হতে হয় বলতে কি বোঝানো হয়েছে? উত্তর মহারাজা প্রাকৃতিক পরিবেশে প্রকাণ্ড বাড়ি বানিয়েছিলেন, তাতে তিনি মিনি সাইজের একটি ছাপাখানা, বিচিত্র ধরনের বই এবং আলোর ব্যবস্থার জন্য নিজস্ব জেনারেটরের ব্যবস্থা করেছিলেন, যা মহারাজার রুচির পরিচায়ক। চার একে বলে নিয়তি বলতে কি বোঝানো হয়েছে? উত্তর মনিবের উপকার করেও তার হাতে নির্মম গুলি খেয়ে হত্যার শিকার হওয়াকে নিয়তি বলা হয়েছে। পাঁচ জগদলকে কেন ভয়ঙ্কর জায়গা বলা হয়েছে? কারণ ম্যালেরিয়ায় মৃত্যু ছিল নৈমিত্তিক ব্যাপার। ৬ কেন কুকুরটিকে খানদানি কুকুর বলা হয়েছে? উত্তর কুকুরটির অভিজাত জাত সূচক আচার ব্যবহার ও আদব কায়দার কারণে তাকে খানদানি কুকুর বলা হয়েছে। ৭ বেঙ্গল টাইগারকে কেন গুলি করে মারা হয়েছিল? সাপের কামড়ে কষ্ট পেয়ে কুকুরটি নির্মম যন্ত্রণা ভোগ করছিল বলে। ৮ ম্যালেরিয়া রোগটিকে লেখকের কেন পছন্দ হয়েছিল? জ্বরের প্রকোপে সবকিছুকে ছোট মনে হতো আর নিজেকে দৈত্য মনে হতো, এটা লেখকের মনে বিশেষ আবেশ সৃষ্টি করে যার জন্য ম্যালেরিয়া জ্বরকে লেখকের পছন্দ হয়। ৯ জগদলের বাড়িকে মহারাজার বাড়ি বলা হয়েছে কেন? উত্তর বাড়ির আসবাবপত্র, সান শওকত ও ব্যবস্থাপনা দেখে। ১০ বেঙ্গল টাইগার কিভাবে শাহিনকে রক্ষা করল? সাপটার মাথার ফনা ছিঁড়ে ফেলে তাকে। ১১ লেখকের কাছে মহারাজাকে অত্যন্ত ক্ষমতাশালী বলে মনে হয়েছিল কেন? উত্তর রাজবাড়িতে মহারাজার ব্যবস্থা ব্যবহৃত নানা ধরনের দ্রব্য সামগ্রী ও প্রতাপতিপত্তির নিদর্শন দেখে। ১২ কি আশ্চর্য অনুভূতি কি, এখানে কি অর্থে বোঝানো হয়েছে? উত্তর ম্যালেরিয়া জ্বরের প্রকোপে এখানে র হবে, প্রকোপে শরীরের বিশেষ আবেশ সৃষ্টি হওয়াকে বোঝানো হয়েছে। ১৩ ঝিমুতে ঝিমুতে মৃত্যুর জন্য অপেক্ষা করছে। উত্তর সাপের বিষের বিষক্রিয়া কুকুরটিকে করুণ শারীরিক অবস্থার কথা বলা হয়েছে। ১৪ সাপটিকে দেখে শাহিন আনন্দিত হলো কেন? উত্তর শিশু মনের কৌতূহলের কারণে। ১৫ কুকুরটি আমার মনে গভীর ছাপ ফেলেছিল কেন? শৈশবের প্রিয় উপকারী কুকুরটি ভাগ্যের নির্মম পরিহাসের শিকার হয়ে করুণ মৃত্যুই লেখকের মনে গভীর ছাপ ফেলেছিল। ১৬ লেখকের কাছে তার বাবাকে পৃথিবীর নিষ্ঠুরতম মানুষের একজন মনে হলো কেন? ছোট ভাইয়ের প্রাণ রক্ষাকারী উপকারী কুকুরকে নিষ্ঠুরভাবে গুলি করে মেরে ফেলার কারণে। ১৭ লেখকরা মহারাজার বাড়িতে থাকার সুযোগ পেয়েছিলেন কেন? বাবার সরকারি চাকরি সূত্রে। ১৮ বেঙ্গল টাইগারের গায়ে ঘা দেখা দিয়েছিল কেন? উত্তর কেউটে সাপের কামড়ের বিষক্রিয়ায় তার গায়ে ঘা দেখা দিয়েছিল। ১৯ বিকেলগুলিও কম রোমাঞ্চকর ছিল না বলতে কি বোঝানো হয়েছে? উত্তর বাবার সাথে শিকারে বের হওয়ার কারণে। ২০ লেখকের মন ভেঙে গেল কেন ব্যাখ্যা করো? উত্তর প্রিয় কুকুরকে মেরে ফেলায় তার মন ভেঙে যায়। ২১ হয়তো অনেক কিছুই তার মনে ছিল বল কি বোঝানো হয়েছে? উত্তর
কুকুরের দুর্গন্ধময় অসহ্য যন্ত্রণা লেখকের বাবার সহ্য না হওয়ার কথা বলা হয়েছে। 22, ম্যালেরিয়ায় মরতে হলেও এখানেই মরব, এখানে কি অর্থে বোঝানো হয়েছে, কি অর্থ বোঝানো হয়েছে? উত্তর, জগদলের প্রাকৃতিক পরিবেশে বিমোহিত শৈশবকালীন আনন্দ ঘন জীবন ছেড়ে অন্যত্র চলে না যাওয়ার সংকল্প। 23, বাবা মা দুজনেরই মুখ শুকিয়ে গেল কেন? তো সন্তানের অমঙ্গলের আশঙ্কা করে তাদের মুখ শুকিয়ে গেল। বিশ্লেষণ, গুরুত্বপূর্ণ দিকসমূহ। 1, মনিব ও পশুর পারস্পরিক গভীর মমত্ববোধ দেখাতে গিয়ে ভাগ্যের নির্মম পরিহাস, আর এর নামই নিয়তি। 2, প্রকৃতি ও মানুষের গভীর সম্পর্ক দেখানো হয়েছে আলোচ্য গল্পটিতে। 3, মানুষের সঙ্গে পশু পাখির যে সম্পর্ক সেটি বোঝানো হয়েছে, সেই দিকটি ফুটে উঠেছে, প্রকৃতির প্রতিকূলতাও ফুটে উঠেছে। 5, পশুর প্রতি মমত্ববোধ ফুটে উঠেছে। 6, প্রকৃতির সাহচর্য শিশুর শৈশবকালীন ভালো লাগা ফুটে উঠেছে। 7, পশুর বুদ্ধিমত্তার পরিচয় ফুটে উঠেছে এখানে। 8, ভাগ্যের নির্মম পরিহাস স্পষ্টত প্রতীয়মান, তার নাম থেকে গল্পের নামে নিয়তি। 9, অদম্য পশুপ্রেম, আমরা এখানে লেখকের মাধ্যমে অদম্য পশুপ্রেম দেখতে পাই। 10, দেশ বিভাগের নিষ্ঠুর বাস্তবতা, দেশ বিভাগের সময় এদেশের মানুষ বা পার্শ্ববর্তী দেশের মানুষদের যে ভাগ্যে নির্মম পরিহাস সৃষ্টি হয়েছিল সেটার একটি চিত্র আমরা এখানে দেখতে পাই। হিন্দু জমিদারদের এদেশ ছেড়ে অন্যত্র চলে যাওয়া আমরা এখানে দেখতে পাই। 12, ম্যালেরিয়া রোগে মৃত্যুর প্রকোপ এখানে ফুটে উঠেছে। 13, উপকারীর অপকার করা অর্থাৎ অনিচ্ছাকৃত অপকারও এখানে আমরা দেখতে পাই। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই পাঠ থেকে আমরা প্রথমে দেখলাম লেখক পরিস্থিতি, এরপরে পাঠ পরিস্থিতি দেখেছি, শব্দার্থ টিকা দেখেছি, তারপরে আমরা জ্ঞানমূলক প্রশ্ন বলে দিয়েছি 33টি, অনুধাবনমূলক প্রশ্ন দেখে দিয়েছি উত্তর সহ জ্ঞানের অংশটুকু 23টি, এবং 13টি দিক দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এগুলোর ভিত্তিতে তোমাদের প্রস্তুতি নিতে হবে। তো এখন একক কাজ হিসাবে তোমাদের কিছু থাকছে, শিক্ষার্থী বন্ধুরা নিম্নোক্ত বহুনির্বাচনীমূলক প্রশ্নগুলোর উত্তর CW খাতায় লিখো। তিন ভাই বোন কোথায় বসে গায়ে রোদ মাখে, এখানে 4টি প্রশ্নগুলো দেখে, এগুলো তোমাদের বইয়ের অনুশীলনের অংশ থেকে দেয়া হয়েছে, তোমরা চাইলে বই থেকেও দেখে লিখতে পারো। এবার নিজেকে এই উত্তর দাও, কোন জায়গায় লেখকের শৈশবের অদ্ভুত স্বপ্নময় দিনগুলো কেটেছে,
জগতলে। লেখকেরা যে বাড়িতে থাকতেন সে বাড়ির মালিক কোথায় চলে গেছেন? ইন্ডিয়া। আমার এই পাশের উত্তর দেখার আগেই তুমি উত্তর দিয়ে দেবে। প্রশ্নের শুরু দেখেই বলতে হবে কি হতে যাচ্ছে। লেখকের ছোট ভাইয়ের নাম কি? মহারাজের পোষা কুকুরটির নাম কি? কুকুরটিকে কে গুলি করে মেরেছিল? লেখকেরা কোথায় বসে গায়ে মাখতেন? রাজবাড়ি ছেড়ে কে মহারাজের সঙ্গে যায়নি বেঙ্গলটাই? জগদলে থাকতে লেখকের কি অসুখ হয়েছিল? কোথায় কোনো স্কুল ছিল না? শঙ্খনীল কারাগার কি? হুমায়ুন আহমেদের একটি উল্লেখযোগ্য সিনেমা। তো বাড়ির কাজ, নিয়তি গল্পটি পড়ে নিম্নোক্ত সৃজনশীল প্রশ্ন উত্তর লিখ। এই সৃজনশীলটির উত্তর তোমাদের লিখতে হবে। HW খাতায় লিখে নাম ও রোল সহ কমেন্টস বক্সে দাও। এসো প্রাণীদের প্রতি সহানুভূতিশীল হই। ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী ক্লাসে কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো।